হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। আর দেখো, শুরুতে কিন্তু দেখে ফেলেছি একটা ইলেকট্রিক অটো রিক্সাকে। আর এটা কিন্তু একটা দেশি ভেহিকেল টয় অটো রিক্সা, কালারফুল প্লাস্টিক দিয়ে তৈরি করা। এই টয়টাকে নিয়ে নিচ্ছি আজকের বাস্কেটটার মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু রয়েছে হলুদ রঙের একটা পুলিশ ভেহিকেল, একটা পুলিশ কার। আর এটার গায়ে কিন্তু রয়েছে অনেকগুলো স্টিকার। দেখো এখানে কিন্তু রয়েছে লাল নীল সাইরেন বাতি। সব মিলিয়ে দারুণ এই টয়টাকে রাখার পরে এবার কিন্তু আমি দেখে ফেলেছি আরও একটা ভেহিকেল। আর বন্ধুরা, এটা কিন্তু কালারফুল প্লাস্টিক দিয়ে তৈরি করা 6 চাকার একটা কনস্ট্রাকশন টয় ভেহিকেল, একটা সিমেন্ট মিক্সার ট্রাক। আর এটার গায়েও কিন্তু রয়েছে বেশ কিছু স্টিকার। 6 চাকার খুবই দারুণ একটা ভেহিকেলকে আমি রেখে এবার দেখবো আর কি রয়েছে। ওয়াও গাইস, এখানে কিন্তু রয়েছে একটা হেলিকপ্টার, একেবারে প্লাস্টিক দিয়ে তৈরি করা, বেশ কালারফুল একটা ভেহিকেল, এয়ার টয়, একটা টয় হেলিকপ্টার। এর গায়েও কিন্তু রয়েছে অনেকগুলো স্টিকার। একটা কালারফুল ভেহিকেলকে রাখার পরে খুঁজে দেখবো আর কি রয়েছে। ওয়াও গাইস, দেখো এইখানে কিন্তু আছে একটা 6 চাকার সিটি ক্লিনিং ভেহিকেল। আর এটা হচ্ছে একটা সিটি ক্লিনিং ডাম্প ট্রাক। বাংলা ভাষায় অনেক কিছু লেখা রয়েছে এই ভেহিকেলটার গায়ে। আর এর গায়েও কিন্তু রয়েছে লাল নীল সাইরেন বাতি। সব মিলিয়ে দারুণ এই ভেহিকেলটাকে নেওয়ার পরেই আমি কিন্তু দেখবো আর কি রয়েছে। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু রয়েছে কালারফুল প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা পুলিশ ভেহিকেল, পুলিশ কার। যদিও এখানে একটা লাইট মিসিং রয়েছে, বাট এটা কিন্তু একেবারে রিয়েলিস্টিক একটা পুলিশ ভেহিকেলের মতো মনে হচ্ছে। তো এটাকেও নিয়ে নিচ্ছি আমার এই বাস্কেটটার মধ্যে। দেন কিন্তু আমি দেখে ফেলেছি আরও একটা হেলিকপ্টার টয়কে, বেশ চমৎকার একটা পুলিশ হেলিকপ্টার। আর এটা কিন্তু পিঙ্ক এবং ব্লু কম্বিনেশনে গড়া একটা এয়ার ভেহিকেল টয় হেলিকপ্টার। তো এটাকে রাখবো আর খুঁজে দেখবো কি রয়েছে। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু রয়েছে একটা পুলিশ কার। আর এটা কিন্তু পুরোপুরি সবুজ রঙের একটা ভেহিকেল, একটা টয় পুলিশ কার। এই চাকাগুলো দেখো কতটা চমৎকার ভাবে তৈরি হয়েছে এই ভেহিকেলটার চাকাগুলো। তো এটাকে কিন্তু আমি একটু হাত দিয়ে চালানোর চেষ্টা করে যাচ্ছি। ওয়াও গাইস, দেখো কাদার মধ্যে কিন্তু বেশ ভালোভাবে চলে যাচ্ছে। আর এবার কিন্তু আমি হাত দিয়ে আমার এই হেলিকপ্টার টয়টাকে একটু উড়িয়ে দেখানোর চেষ্টা করে যাব। ওয়াও গাইস, দেখো কত সুন্দরভাবে উড়ে যাচ্ছে আমার এই হেলিকপ্টার ভেহিকেলটা। সো গাইস, অলরেডি তোমরা কিন্তু দেখে ফেলেছো আমি অনেকগুলো টয়কে তোমাদের সাথে কালেক্ট করে ইন্ট্রোডিউস করে দিয়েছি। এর মধ্যে ছিল একটা দেশি ভেহিকেল, ইলেকট্রিক অটো রিক্সা। এখানে কিন্তু রয়েছে একটা সিটি ক্লিনিং টয় ডাম্প ট্রাক, রয়েছে একটা অরেঞ্জ কালারের ভেহিকেল, একটা পুলিশ কার। এখানে রয়েছে দুইটা হেলিকপ্টার। আর গাইস দেখো এখানে কিন্তু রয়েছে একটা কনস্ট্রাকশন টাইপ ভেহিকেল, একটা সিমেন্ট মিক্সার ট্রাক, রয়েছে আরও একটা পুলিশ কার। এখানেও কিন্তু রয়েছে আরও একটা পুলিশ কার। আর এটা কিন্তু হলুদ রঙের একটা ভেহিকেল। সো গাইস, অলরেডি তোমরা দেখে ফেলেছো এই টয়গুলোকে আমি কালেক্ট করে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের আরও একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।